বিশ্বময় ছড়িয়ে থাকা মাদারল্যান্ড টেলিভিশনের প্রিয় দর্শক, আপনাদের প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শুরু করছি ২১-এর পদাবলী। আপনারা জানেন যে মধ্যযুগে কবি আব্দুল হাকিম বলেছিলেন, যে সব বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। নিজ ভাষা যে জনের মন ন জুয়ায়, নিজ দেশ ছাড়ি কেন বিদেশ ন যায়। অর্থাৎ মাতৃভাষা আমাদের অস্তিত্বের স্মারক, আমাদের জাতিসত্তার পরিচায়ক এবং আমাদের মুখে উচ্চারিত সকল কিছুর বহিঃপ্রকাশ। বাংলার জন্যে বাঙালির গর্বের সীমা নেই। সেই গর্ব অর্জন করতে হয়েছে বুকের তাজা রক্ত দিয়ে। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি সেই দিনে যে অমর ৫ শহীদ তাদের বুকের তাজা রক্ত দিয়েছিলেন বাংলা ভাষার জন্যে, আজ এই পবিত্র মহেন্দ্রক্ষণে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি বাঙালি, বাংলাদেশি এবং বাংলা ভাষাভাষী সকল জনগোষ্ঠীর পক্ষে আমরা শ্রদ্ধা নিবেদন করি। ১৯৬১ সনের ১৯শে মে আসামের শিলচরে ১১ জন শহীদ হয়েছিলেন তাদের মাতৃভাষার জন্যে। আমাদের শ্রদ্ধাবনত প্রার্থনা সেই সব অমর শহীদদের জন্যেও। এছাড়াও পৃথিবীর আরও বেশ কিছু অঞ্চলে বিভিন্ন সময়ে মাতৃভাষা বা লিঙ্গুয়া ফ্রাঙ্কার জন্যে কেউ কেউ জীবনদান করেছেন বলে ইতিহাস সাক্ষ্য দেয়। তাদের জন্যও আমাদের শ্রদ্ধা। মাদারল্যান্ড টেলিভিশন, যার ট্যাগলাইন বা আপ্তবাক্যটি হচ্ছে মননে মাতৃভূমি। আমাদের মননে মাতৃভূমি বাংলাদেশ, প্রিয় স্বদেশ। এই স্বদেশের সেরা কিছু কবি তাদের অমীয় পংক্তিমালায় শ্রদ্ধা নিবেদন করেছেন ২১-এর পদাবলী অনুষ্ঠানে। আর অমর কিছু কবির কিছু চিরস্মরণীয় পংক্তি আবৃত্তির স্বরে বাংময় হয়েছে বর্তমানের বেশ কিছু সেরা আবৃত্তি শিল্পীর কণ্ঠে। চলুন অমর ভাষা দিবসের এই দিনে আত্মত্যাগের মহিমা ভাস্বর এই পবিত্র ক্ষণে ২১-এর পদাবলী শীর্ষক এই নিবেদনটির মাধ্যমে আমরা আমাদের অমর ভাষা সৈনিকদের স্মরণ করি। ভাষার মাস, ফাগুনের মাস, হৃদয়ের মাস, কথার মাস। প্রথম কথা শিখেছি, মা বলে ডেকেছি। মায়ের সাথে হাত ঘুরিয়ে মা কথাটি লিখেছি। প্রথম ভালোবেসেছি, ফুল দেখে এসেছি। ফুল আমার বাংলাদেশ, মা আমার বাংলাদেশ। ভাষা আমার ভালোবাসা। দীর্ঘ ইকারের বদলে হ্রস্ব ইকার আর হ্রস্ব ইকারের পরিবর্তে দীর্ঘ ইকার দিয়ে শারীরিকভাবে শব্দটা যখন আমার বইয়ে ভুল বানানে শারীরিকভাবে ছাপা হলো, তখন আমি সত্যি সত্যি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লাম। ৩ দিন খাওয়া দাওয়া অনিয়মিত, সব কিছু তেতো ও বিস্বাদ। এমনকি বিপর্যস্ত হয়ে পড়লাম মানসিকভাবে। মনে হচ্ছিল যেন সব কিছু ভেঙে চুরে ফেলি। এরকম ভুল? বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার পিতৃভাষা। এ ভাষায় কথা বলে আমার স্ত্রী, এ ভাষায় লেখাপড়া করে আমার সন্তান। আমি ভালোবাসি আমার মাকে। আমার মায়ের কোনো ভুল আচরণে আমি যদি সন্তুষ্ট না হই, তাহলে
কয়েকদিন আমি তার কাছ থেকে দূরে থাকি। আমি ভালোবাসি আমার বাবাকে। তিনি যদি কোনো কাজে নিরপেক্ষতা হারান আর ভুল সিদ্ধান্ত দেন, তাহলে আমি দীর্ঘদিন কথা বলি না তার সঙ্গে। আমি ভালোবাসি আমার স্ত্রীকে। আমার স্ত্রী যদি আমার কোনো অক্ষমতাকে ভুল ব্যাখ্যা করে, তাহলে আমি কমপক্ষে 4 দিন খাওয়া দাওয়া থেকে বিরত থাকি। আমি ভালোবাসি আমার সন্তানকে। সংশোধনের পরও যদি সে কোনো ভুলের পুনরাবৃত্তি ঘটায়, আমি তখন আর ক্ষমাসুন্দর চোখে তা দেখতে পারি না। যাকে আমি ভালোবাসি আপাদ মস্তক, আনখ চুল, তার কোনো ভুল আমি মেনে নিতে পারি না। পৃথিবীর সব ক্রোধ, সব রাগ এসে তখন জমা হয় মনে। শারীরিকভাবে শব্দটা যখন আমার বইয়ে ভুল বানানে শারীরিকভাবে ছাপা হলো, তখন আমি সত্যি সত্যি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লাম, এমনকি মানসিকভাবে বিপর্যস্ত। সোনামুখী ধানশীষ, পূর্ণ প্রাণ যাব। সারা রাত বৃক্ষ হননের শব্দ বনস্থলী ভূমিসজ্জা নেয়। আমার সুপ্রিয় সেই সব পবিত্র গাছেরা, যাদের আমি ভালোবেসে ছুঁয়েছি কতবার, তাদের আর্তনাদ শুনে সারা রাত আমাকে কাঁদতে হলো বধ্যভূমি। এখন বুকের গভীর থেকে প্রতিদিন এ দৃশ্য উঠে আসে স্বপ্নের ভেতর। কুঠারের কঠিন হৃদয় সেই নগ্ন হন্তারক। আমার সমস্ত শরীর সারা রাত নুনের আরোকে ডুবে থাকে। কপালের দুপাশ বেয়ে যন্ত্রণার স্রোত নামে ঘাড়ের নদীতে। প্রতিদিন স্বপ্নের সারা রাত এইভাবে অবিরাম অশ্রু নিঃসরণ। আমি হাঁটু মুড়ে বসি, দুহাতে মুখ চেপে কাঁদি। আমি জানি একদিন বৃক্ষের জন্যে সবাইকে কাঁদতে হবে। আমার চারপাশে বিষণ্ণ ধ্বংসস্তূপ, রূপালী মাছের সমাধি, নিহত বৃক্ষের সব। বুঝতে পারি জীবনের সব তৃষ্ণা একাগ্র হলে বুকের মাটিতে অঙ্কুর উদ্গমের ব্যথা জন্ম নেয়। তারপর একদিন বৃষ্টিধারায় স্নাতবদ্ধ ভূমিতে বৃক্ষের দিন আসে। ব্রহ্মপুত্র পথচালীর নৌকা ভাসে সবুজ বাতাসে। আমি সব কান্না, সব মৃত্যু মুছে ফেলে সেই বৃক্ষময় দিনের কাছে যাব। তার ফসলিম ফুল ও গন্ধময় আশ্চর্যের কাছে। তার ধানশীষ ডালপালা নুয়ে থাকে সম্পদের ভারে। আমি এক সোনামুখী ধানশীষ, পূর্ণ প্রাণ যাব। এই হোক শেষ রক্তবিন্দু, এই হোক শেষ রক্তবিন্দু বললেও পৃথিবীতে অস্ত্রের সঙ্গীত থামবে না। ফিরে যাও সাঁড়াশি সভ্যতা বলে, শুরু হোক যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ বলে। কাঁদছি অস্থির পৃথিবীর সন্তানেরা। প্রতিটি পবিত্র দিন একে একে শহীদ দিবস হয়ে যায়। আমাদের চোখের জলের দাম রক্ত শোকের ডাস্টবিনে ফেলে দেয় সশস্ত্র পৃথিবী। জানি এই হোক শেষ রক্তবিন্দু বললেও তৃতীয় বিশ্বের মাটি থেকে সবুজাভ শস্যের বদল রক্ত রং ফসল জন্মাবে। ফাঁসিতে ঝুলবে আসামির শোকার্ত শরীর। বৃথাই লিখবে যত শান্তির সংবাদ সাংবাদিক বৃন্দ। অতি দ্রুত মূল্য জনপ্রিয়তা বাড়বে মারণাস্ত্রের। পৃথক পথিক হয়ে ক্রন্দন ছড়াবে সব রক্তের সম্পর্ক। এই হোক শেষ রক্তবিন্দু আজ আকাশে বাতাসে ধ্বনিত হলেও নিরাময়হীন মাসকাঁদা নারীদের অসুখ যাবে না। সভ্যতার কোমল অঞ্চলে নিয়মিত রক্তস্রাব মেলে দেবে
সুলোহিত বোমারু সন্তান। কবিতার কাগজে সংলাপ আউড়িয়ে আমরা বসবাস করি অনিন্দ শান্তির মধ্যে। এই সমাবেশ বক্তৃতার বাহুল্য, এবং এখানে আমি দণ্ডায়মান স্বপ্নিক। রক্তের বিরুদ্ধে, অস্ত্রের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে ফুলে ফেঁপে উঠছি ক্রমশ এক ব্যর্থ বেলুন। আর নিজেকে হঠাৎ বেশ শান্তি প্রতিষ্ঠার ব্যস্ত প্রতিষ্ঠান অথবা জাতিসংঘ মনে হয়। কেননা এই হোক শেষ রক্তবিন্দু বললেও আমরা আবার আরেকটি শোক সমাবেশে অচিরেই যোগ দেব। প্রেম। মানুষ নিজের থুতু নিজেই পান করে, তা আবার পেটের মধ্যে যে জারক রসের কাজ করে। কিন্তু থুতু একবার মুখ থেকে বেরিয়ে গেলেই তার পান করা যায় না। ভাষাতত্ত্ব। সব শিশু কাজ করে স্বপ্নের খনিতে, ভাষা পাল্টে যায় স্বপ্নে শিশু জবানিতে। ঋতুভেদে ভিন্ন সব আলোছায়া আবহাওয়া বোধ, চারিদিকে শব্দরথ স্বপ্ন আর আদর্শ বিতান। লিপিহীন কাল থেকে ভাষার আলোতে প্রতিফলিত এসব দৃশ্যপট রহস্য ছড়ায়। সোজা হও, জলাভূমি জুড়ে যে জীবন ছিল তোমার খসড়া, তার ত্রস্তপাঠ, কিংবদন্তি, স্তুতি গান ধরে হাঁটতে থাকো। দেখবে নগ্ন তিক্ত শ্লেষে ভরা চাষাভুষো আঞ্চলিক কথাগুলো পাল্টে দেয় বিশুদ্ধ বয়ান। এও এক আরোগ্য প্রক্রিয়া, রক্তদান কর্মসূচি। বৈসাদৃশ্য পান করে সেরে ওঠো সবার অলক্ষ্যে। সময়ের পরতে পরতে শিলীভূত সুখ দুঃখ, জন্ম মৃত্যু, উত্থান পতন খুঁড়ে দেখো। শব্দময় শিশুরা তোমাকে শিখিয়েছে ক্রীড়াধর্ম, কি করে খেলতে হয় বৃক্ষ লতা পাতা পশু পাখিদের সাথে। হাসতে জানো না তুমি, হেসে খেলে ওরাই তোমাকে পার করে দেয় ভব নদী। ওরা শেখে আর পাল্টে দেয় তোমার নিয়তি। অধীনের বিনীত নিবেদন এই যে, বাংলায় লিখতে পারি অনেক কিছুই, ফলত বিদেশি ভাষার কাজ ঘেঁষিনি কখনো। শুধু একবার এক বান্ধবীর কাছে ইংরেজিতে লিখেছিলেন চিঠি, তার উত্তর কখনো পাইনি। পরে জেনেছি তাতে প্রচুর ভুল টুল ছিল নাকি। ফলত আমার প্রথম প্রেম ব্যর্থ হয়। বাংলায় লিখে কাব্যি টাব্যি করে সময় কেটেছে, ভাবিনি কখনো ইংরেজিতে আমাকে লিখতে হবে চিঠি। চাকরি চাই, তাই প্রতিদিন লিখতেই হয়। স্যার, আই বেগ মোস্ট রেসপেক্টফুলি টু স্টেট দ্যাট। পুনঃ ভুল করে ফেলি, লিখতে পারি না। স্যার, আই বেগ মোস্ট রেসপেক্টফুলি টু স্টেট দ্যাট আই কুড নট রাইট ইন ইংলিশ। সো আমাকে লিখতে দিন বাংলায়। অধীনের বিনীত নিবেদন এই যে। 21-এর প্রার্থনা। তোমার তুলনা তুমি উদ্যানের সুবর্ণ সবুজ, ধুমায়িত বড় ভাতে পুলকিত বাতাবির ঘ্রাণ, টিএসসির ঘাস জুড়ে ফেলে আসা স্মৃতির চমক, দু চোখের কালিগাঙে কাব্যপ্রেমী ঘুঘুদের গান। শস্যের মাহাত্ম খুঁজে ফিরে আসে মুখর শালী, মাতৃস্নেহে নারী চায় মানুষের নতুন আবাদ। মিছিলে বারুদাজ পূর্বেই শকুনির ডানা, ভালোবেসে প্রজাপতি ছুঁয়ে দেবে ফুলের বিস্ময়। আমিও শালিক হব, খুঁজে নেব কাঁঠালের বন, লোনা জলে সিক্ত যদি খুলে যাবে নগর মুখোশ। ক খ এই বর্ণমালা জন্ম দেবে পবিত্র উদর, কঠিন দরজা খুলে হেঁটে যাবে শহীদের মুখ। সহস্র তপস্যা তুমি দুঃসাহসী লাঙলের ফলা, সহস্র তপস্যা তুমি দুঃসাহসী লাঙলের ফলা। ছিন্ন ভিন্ন করে দাও ঘাতকের সব ছলাকলা।
তাহাজ্জুদ। খুব কম লোকই রাতের নিবিড়তাকে নির্মাণ করতে পারে জাগ্রত চেতনায়। শীতের কুহেলিকা ঢাকা রাতের গভীরে শিশির ঝরে টুপটাপ টুপটাপ, ক্লান্ত নগরীর স্কাইলাইন আলো আধারিতে চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাতের দেয়ালে ঠেকিয়ে দুপিঠ ঘুম যায় ব্যস্ত সড়ক, জলের ফোয়ারা পথের কুকুর। খুব কম লোকই তখন শীতল পানি ছুঁয়ে খেতে পারে কালের কসম। স্তব্ধ মিনার তীরের ফলার মতো আকাশের দিকে উড়ে যায়। রাত জাগা তারা মিটিমিটি জলে, চাঁদ ক্রমাগত দূরে যায়, বহু দূরে যায়। যখন থাকে না সান্ধ্য পাখির কুজন, ব্যস্ত জনপদে মানুষ একা একা পড়ে থাকে পার্ক, লেক, রমনার বটমূল। খুব কম লোকই তখন অসত্য খোলস ছেড়ে চিনে নিতে পারে ধ্যানমগ্ন হৃদয়। হত্যাকাণ্ডের প্রাথমিক রক্তপাতে প্লাবিত। অনেক কাজের মতো তীব্র হয়ে আছে পৃথিবী। হত্যাকাণ্ডের প্রাথমিক রক্তপাতে প্লাবিত। তবুও তো একদিন সব ফেলে কেউ যেতে চেয়েছিল বারুদের গন্ধের ভেতরে। অনেক অনেক দিন অতিক্রান্ত হলে মানুষ নিজের মতো হতে চায় না আর। তবুও ভোরবেলা মিছিলের সঙ্গে হেঁটে গেলে নিজেকে অচেনা মনে হয়। কতকাল আমি ঘুমাই না, কতকাল ভাবি ভোরবেলা ঘুম থেকে উঠে তোমাকে দেখব। অনেক কাজের মতো তীব্র হয়ে আছে পৃথিবী, হত্যাকাণ্ডের প্রাথমিক রক্তপাতে প্লাবিত। হাতের মধ্যে বৃষ্টি, হাতের মধ্যে বর্ণমালা। আমার হাতের মধ্যে কিছু নাম, কিছু বৃষ্টি লেখা আছে। সেই বৃষ্টির মেঘে চড়ে বকুল তলা যায়। নির্জন পাড়াগা, কাদা মাটিতে পা ডুবিয়ে একটি প্রাথমিক বিদ্যালয় আমার গন্তব্য। চারদিকে ভেজা খড়ের ঘ্রাণ, কাঠ পিঁপড়ার ছুটাছুটি। আমি বাতাস এবং বৃক্ষপত্রের আর্তনাদ শুনতে শুনতে এক দঙ্গল অবুধ কিশোরের সাথে উচ্চারণ করি আমার বর্ণমালা। অ আ ক খ চ ছ জ ঝ এবং মহাকারে মা। আমার সবচেয়ে প্রিয় শব্দ, প্রিয় উচ্চারণ। আমার হাতের মধ্যে কিছু লেখা আছে, কিছু বৃষ্টি, কিছু আনন্দ, কিছু আর্তনাদ। আমার হাতের মধ্যে আঁকা আছে কিছু নাম, কিছু শব্দ, কিছু চিৎকার। আমার হাতের মধ্যে আমার মা। আমি মৃত্যুর পর মৃত্তিকার মধ্যে মিশে যেতে যেতে প্রতিপালকের পর যার নাম উচ্চারণ করব, তিনি আমার গর্ভধারিণী, এবং জন্মের মতো মৃত্যুতেও আমি তার অনুগামী হব। আমার হাতের মধ্যে কিছু বৃষ্টি, হাতের মধ্যে আমার বর্ণমালা। কখনো আমার মাকে শামসুর রহমান, কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি। সেই কবে শিশুরাতে ঘুম পাড়া নিয়ে গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না। যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি, যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি, হয়তো তখনও কোনো গান লতিয়ে ওঠেনি মিড়ে মিড়ে দুপুরে সন্ধ্যায়, পাছে গুরুজনের কানে যায়। এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ, বড় বড় বেশি নেপথ্যচারিণী। যতদূর জানা আছে টপ পাখি খেয়া তাঁকে করেনি দখল কোনো দিন। মাছ গোটা কিংবা হলুদ বাটার ফাঁকে, অথবা বিকেলবেলা নিকিয়ে উঠোন ধুয়ে মুছে বাসন কোসন, সেলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড়, ছেঁড়া শাড়ে রিপুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কিনা এতকাল কাছাকাছি আছি তবুও জানতে পারিনি।
যেন তিনি তার সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন। এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর নয়, শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে। আলাউদ্দিন আল আজাদ, স্মৃতি স্তম্ভ। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু, আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরার মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকায় ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। যারা বুনি ধান গুণ টানি আর হাপড় চালাই, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি 4 কোটি পরিবার। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিয়রে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু, হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা। অনেক কথায় পদাতিক ঋতু, কলমের দেয় কবিতার কাল। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা 4 কোটি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায়। দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন, যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। ফাগুন এলেই, কবি আসাদ চৌধুরী। ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে, তোমরা তাকে কোকিল বলবে বলো। আমি যে তার নাম দিয়েছি আশা, নাম দিয়েছি ভাষা, কত নামেই তাকে ডাকি মেটে না পিপাসা। ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ, ফাগুন যেন পাগলা ঘোড়া মানতে চায় না বাঁধ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায়ে লোটে, তোমরা তাকে শহীদ মিনার বলো। আমি যে তার নাম দিয়েছি ফেরা, নিজের ঘরে ফেরা। ঘর থেকে যে পথে ওড়ে যেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুফুর আরশি, দেখি নিজের মুখ। ফাগুন শেখায় শুধরে লাও হে জীবনের ভুল চুক। ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে, কোকিল বলবে তাকে বলো। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায়ে লোটে, বলবে তাকে শহীদ মিনার বলো। প্রিয় ভাষা, খুঁজতে গেছি প্রিয় ভাষা শিমুল বনে, পলাশ বনে। আকাশ জুড়ে মেঘ হেসেছে রোদের বুকে আপন মনে। তখন ছিল বর্ষা স্নাত এক ঝুড়ি জুঁই হাতের পরে। খুঁজতে গেছি প্রিয় ভাষা আপন মনে তোমার ঘরে। আষাঢ়ে এত জল থই থই, রোদ ভেঙেছে আতস কাচো। জলের জীবন মিন ছেড়েছে অক্ষমাতার কাদা মেখে। আমি কেন পথের দুধার সাজাই তোমার জয়গানে। প্রিয় ভাষায় আজ তুমি নেই, ছিলে কি তবে কোনোদিনও? এ পথ তবে আর কারো হোক, আমার পথে খুঁজব ভোর। তখন তুমি হারিয়ে যাবে যেভাবে যায় স্বপ্ন স্মৃতি। শিমুল বনে, পলাশ বনে আমার ভাষা যুগল নদী। পদ্মা আমার, গঙ্গা আমার,
মাঝখানে ওই ভাগীরথী, বর্ণমালা ভেসে যাচ্ছে যেভাবে যায় জলের ধারা। প্রিয় ভাষা বাংলা ভাষা, উভয় বাংলা আর ত্রিপুরা। এই বাংলায় ঘর ছেড়ে চলে এসে যে বালক মিছিলে মিছিলে তার বাড়িয়েছে হাত, পিছু টানে সে কি তার ঘরে ফিরে যেতে পারে কোনোদিন? সেখানে রয়েছে এক নতুন শপথ, দৈনন্দিন বাঁচার আশায়। সে তাকে কিভাবে ভুলবে? এতদিন তাকেও যা শুনিয়েছে গান, শস্যের গরিমায় বীজ ফলিয়েছে ঘরে। তাকে যদি বলো শুধু ক্যালেন্ডারের কালিতে রাঙানো 21শে ফেব্রুয়ারি, তাহলেই বা কি এসে যায়? তাও তো বেজেছিল এই গ্রামে গঞ্জে, চেনামুখ অচেনা বাংলায়। পিপিলিকা হাটে, পিলপিল পিপিলিকা হাটে, এদেশের পাললিক মাঠে, ইঁদুরের তাণ্ডব লীলা যেমন তেমন। এ জীবন তেজপাতা যেন, খসে পড়লেই বাঁশপাতা, হাওয়ার পায়ে তারা চলে সারাদিন মান। জিহবায় ঝাল ঝাল ঝাঁঝ, চোখ ভরা লাল লাল লাজ, টক খেতে বাধা নেই আর তেঁতুল তেঁতুল। সাম্যের দাহ পতাকায় উড়ছে বাতাসে তাপ পাই, এর নাম জাগতিক মোহ কেমন কেমন। প্রত্যহ সংবাদে খোঁজ, দেখি পড়ি দুরাচার রোজ, এসব নয়তো সাময়িক সারাটা জীবন। শিশুরা খেলছে কানামাছি, বড়রাও খেলেছি কখনো, খেলে খেলে ভেলকি শিখেছি আজব আজব। ধৈর্যের মহড়া অসীম, যেন বাঁধ ভেঙে দেবে চিন, দেয়ালে ঠেকলে এই পিঠ ভাঙবো ভাঙবো। বোকাদের বকবক বুলি, খোলে না তো বুদ্ধির খুলি, ঢোলকের ঢাক ঢাক বলে নাচন নাচন। মাটিতে পা হাঁটিতে গা পথ, কোথাও যে কেউ নেই সৎ, সবখানে অসৎ অসৎ মিথ্যার উল্লাস। মৃত্যুর মুখোশে ভয়ানক, পর্দায় নায়িকা নায়ক, অভিনয়ে কি দারুণ খেল নরম গরম। জাতাকলে জাতপাত ভাঙে, আলো ঢেউ আকাশের গাঙে, এ খেলায় জিততে যে হবে জীবন মরণ। জানি ছেলেবেলা ফিরবে না, সে ঘাটে তরি ভিড়বে না, অপেক্ষা চোখ দুটি শূন্য ঘাটে করুণ চাতক।